হ্যালো বন্ধুরা, টুম পার্লারের আর একটি ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি? তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো আমাদের এখানে পুজো শেষ, সবার সব জায়গায় পুজো শেষ। তো আমার পুজোতে কিছু ফুটেজে নেওয়া ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার এডিট করা হয়নি ভিডিওগুলো, তার জন্য এখন এডিট করে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সবাই ভিডিওগুলো, আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো সপ্তমীর দিনে আমরা, রাত্রেবেলা দিনে না, ওখানে আমরা প্যান্ডেলের মধ্যে বসে আড্ডা মারছিলাম। তো পুজো কদিন মানে আড্ডা, তো আমরা প্যান্ডেলের মধ্যে বসে প্রচুর প্রচুর আনন্দ করি। তো এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। আর ব্লগটা শুরু করেছিলাম রাত 8:30। তো আমরা প্যান্ডেলে পুরো ঠাকুরের পাশেই বসে আমরা ভিডিও করি, ওখানে বসে বসে আমরা অনেক ফটো তুলি, তারপরে অনেক আনন্দ করি, অনেক সবার সাথে গল্প করি, খুব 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 আনন্দ করি। আর এই তো পুচকি এসছে আমাদের বাড়িতে, তোমরা তো পুচকিকে চেনোই, আগে ভিডিওই দিয়েছি। বৃষ্টি এসছে, আবার কাল পরশুর মধ্যে মিষ্টিও আসবে। তো ও প্যান্ডেলের মধ্যে ঠাকুরের সামনে প্রচুর প্রচুর খেলা করছি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। একটা বেলুন নিয়ে ঠাকুরের সামনে প্রচুর নাচছিল, এমনিতে পূজার আনন্দ, তারপরে বৃষ্টি এসছে, তার জন্য বেশি আনন্দ হচ্ছিল আমাদের। তো ও এক মনে খেলা করে যাচ্ছে, আর আমি ভিডিও করছি, ও বুঝতেই পারছে না। তো সমানে ওকে বলা হচ্ছিল হাত তোল, সব কিছু, সব সব ওকে যা যা বলা হচ্ছিল সব কিছুই করছিল। তারপরে গান চলছিল, সেই গানের তালে নাচছিল, বৃষ্টি প্রচুর নাচছিল। আর আমাদের পাড়ার ঠাকুর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও, প্যান্ডেল ঠাকুর কেমন হয়েছে। তো দু তিনটে ব্লক দেওয়া হয়েছে পুজো, বিজয়া দশমীর ব্লকটাও দিয়েছি। তো কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, পুচকি সোনা নাচছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যেভাবে আমাকে সবাই ভালোবাসছো ওরকম সমান ভালোবাসা দিয়ে দিও, আমি চেষ্টা করবো আরও ভালো ভালো ব্লগ দেওয়ার। তো এখনও দুর্গাপুজোর কিছু ভিডিও করা আছে, আবার পরে আমি শেয়ার করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আবার দেখা হবে আরেকটি ব্লগে। তো এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।